দিচ্ছি এক্ষুনি এই রাস্তা দিয়ে এই জলে, এই যে দেখতে পাচ্ছেন এই জল ছিল এখানে, এই জলেই উঠে এসেছিল, এইখানেই ছেড়ে দেবো। টাটা। এখন যেখানে দাঁড়িয়ে আছি আমি, এই দিকেও দেখছেন পুরো জল এবং এই দিকেও দেখছেন পুরো জল। আর রাস্তায় একটুখানি যদি জল হয়ে যায় পুরো লেভেলে জল চলে আসবে। বেশ, এইখানে আমি আরেকটি জিনিস লক্ষ্য করলাম ইতিমধ্যে, পুকুর থেকে যাতে মাছ না উঠে যায় তার জন্য এখানে জাল দিয়ে ঘিরে দিয়েছে। একটি মাটির বাড়ির অবস্থা দেখুন, আমি এই কোণ থেকে দেখানোর চেষ্টা করব। তো হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু মাইটি ব্লগিং এগেন। আজকে একটি বিশেষ কারণে ব্লগ শ্যুট করা। গত দুদিন ধরে মুষলধারায় বৃষ্টি হওয়ার কারণে আমাদের গ্রামের প্রচুর ক্ষতি হয়েছে। সেই কী ক্ষতি হয়েছে সেই ক্ষতিগুলোই আজকে এই ব্লগে আমি দেখাবো। ব্লগ স্কিপ না করে পুরোপুরি দেখো। সো গাইস, প্রথমেই আমি দেখাবো এই পুকুরটিকে। এটা আমাদের বাড়ির পুকুর। পুকুরে জল ভর্তি হয়ে চলে এসেছে, যার ফলে মাছ সব বেরিয়ে যাচ্ছে। ক্ষতি তো প্রচুর পরিমাণে হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো ভর্তি পুকুর হয়ে গেছে এবং ওইদিকে জল বেরিয়ে গেছে এবং এইদিকেও একটু জল বেরিয়ে গেছে এবং মাছ বেরিয়ে যাচ্ছে। সো গাইস, দেখতে পাচ্ছেন এখন এই যে মাঠে পুরো জল ভর্তি হয়ে রাস্তায় চলে এসেছে। আদৌ এই যে ধানগুলো যে বসানো আছে, রোপণ করা আছে, এগুলো কি আদৌ হবে না কি তার কোনো গ্যারেন্টি নেই। আবার নতুন করে রোপণ করতে হবে। একটা বিশাল একটা পরিমাণে ক্ষতি হলো। এটি আরেকটি পুকুর, এটিও ডুবে গেছে প্রায়, পুরো রাস্তার উপর জল চলে এসেছে এবং আমিও জলের উপরেই দাঁড়িয়ে আছি। তো এইখানেও অনেক মাছ থাকে, বছরের শেষে মাছ যখন তোলা হয় প্রচুর পরিমাণে মাছ ওঠে। পুরো মাছ সব বেরিয়ে গেছে চারিদিকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি ওটা একটি পুকুর এবং এটি একটি রাস্তা এবং এইখানে আছে আপনার মাঠ, যে ধান চাষ হয়েছে দেখতে পাচ্ছেন। সো কোনটা রাস্তা, কোনটা মাঠ, কোনটা পুকুর কিছুই বোঝা যাচ্ছে না। নতুন লোকের কাছে খুবই প্রবলেম হতে পারে। যখন ধান চাষের ব্লগটি দেখিয়েছিলাম আমি, তখন এই মাঠে এসে একটু ব্লগ করেছিলাম, একটু খেয়াল করলে দেখতে পাবেন। সো এই মাঠটির আজকে কী অবস্থা দেখুন, মানে ধানের যে এই যে রোপণ করা হয়েছে পুরো রোপণের লেভেলে জল চলে গেছে। এই ধানগুলো আদৌ হবে নাকি কোনো গ্যারেন্টি নেই। সো আপনারা জানেন পূর্ব মেদিনীপুর ধান চাষে বিখ্যাত। সো এই দিকেও আমি যদি দেখাই, এইদিকেও একই অবস্থা, প্রায় ধানের লেভেলে জল চলে এসেছে। আদৌ এই ধানগুলো হবে নাকি? সো ধানের দামটা এই বছর কোথায় যাবে আমি বুঝতে পারছি এবং সত্যি খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এই দুদিন মুষলধারা বৃষ্টিতে। সো মানে সেই লেভেলে পুরো জল চলে এসেছে গাইস। এখন যেখানে দাঁড়িয়ে আছি আমি, এই দিকেও দেখছেন পুরো জল এবং এই দিকেও দেখছেন পুরো জল। আর রাস্তায় একটুখানি যদি জল হয়ে যায় পুরো লেভেলে জল চলে আসবে গাইস। পুরো এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাঁধ, ওইদিকে বাঁধ আছে, বাঁধ ভেঙে গেলে পুরো গ্রাম ভেসে যাবে গাইস। এখান থেকে আমি লোকেশনটা দেখাচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন পুরো চারিদিক ডুবে গেছে। জাস্ট একটুখানি এই জায়গাটা বাকি আছে, এটাও যদি লেভেলে জল চলে আসে এটাও ডুবে যাবে, মানে অর্থাৎ বলতে পারেন বন্যা হয়ে যাবে পুরো। সো ভগবানের ইচ্ছা এখনও পর্যন্ত সকাল থেকে আজকে বৃষ্টি হয়নি। যদি আর বৃষ্টি একটু পরিমাণে হয় তো পুরো বন্যাই হয়ে যাবে পূর্ব মেদিনীপুরে। বেশ, এইখানে আমি আরেকটি জিনিস লক্ষ্য করলাম ইতিমধ্যে, পুকুর থেকে যাতে মাছ না উঠে যায় তার জন্য এখানে জাল দিয়ে ঘিরে দিয়েছে। তো জানি না এটা এই প্ল্যানিংটা কাজ করবে কি না, আশা করি করবে, নয়তো ওনারা করবেন না। তো দেখতে পাচ্ছি মানে প্রত্যেকটা পুকুরে এটা করে রেখেছে। আবার সামনে একটি পুকুর, সেখানেও দেখতে পাচ্ছি এরকম করে রেখেছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন পুরো পুকুরে জাল দিয়ে ঘিরে রেখেছে তো মাছ না বেরিয়ে যায়। এইখানে দেখতে পাচ্ছেন এটি একটি পুকুর এবং সেই পুকুরের জল পুরো রাস্তায় চলে এসেছে, যার দরুন পুকুরের সমস্ত মাছ পুরো রাস্তায় ছোটাছুটি করছে। এটিও ঘেরা উচিত ছিল ওই পুকুরগুলোর মতো, ঘেরে নিই, যার দরুন মাছ ছোটাছুটি করছে। সো গাইস, আমি রাস্তা দিয়ে যেতে যেতে একটা জিনিস পেলাম, এই যে কচ্ছপ দেখতে পাচ্ছেন জ্যান্ত এখনও নড়ছে। তো এটাকে আমি বাড়ি নিয়ে যাব না, এটাকে ছেড়ে দেবো, খুবই ছোট। তো ওটা দেখাবো আপনাদের সঙ্গে, শেয়ার করবো আমি
একে ছেড়ে দিচ্ছি এক্ষুনি। এই রাস্তা দিয়ে এই জলে, এই যে দেখতে পাচ্ছেন এই জল ছিল এখানে, এই জলেই উঠে এসেছিলো, এইখানেই ছেড়ে দেবো। টাটা, জিলো আপনি জিন্দেগি। ওকে স্বাধীনতা দিয়ে দিলাম গাইস। গাইস এই ভরা জলের সুবিধা পেয়ে এখানে কয়েকজন মাছ ধরছে, আমি সেটা দেখাবো। লাইন দিয়ে দেখতে পাচ্ছেন 3 জন আছে। ইতিমধ্যে আমি একটি জিনিস না দেখিয়ে পারছি না, গত 2 দিন ধরে মুষলধারার বৃষ্টি হওয়ার কারণে একটি মাটির বাড়ির অবস্থা দেখুন। আমি এই কোণ থেকে দেখানোর চেষ্টা করব। গাইস দেখতে পাচ্ছেন বাড়িটির আর কিছুই নেই। বাড়ির মানুষজন আমার বাড়িতে আশ্রয় নিয়েছেন, এবং শুধু এইটি নয়, এরকম অনেক হয়েছে। তো একটি ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। আমার ক্ষমতা অনুযায়ী আমি ওনাদের যথেষ্ট পরিমাণে হেল্প করছি, এবং হেল্প করে যাব যতক্ষণ না বাড়ি ওনাদের রিপেয়ার হচ্ছে। সো আপনাদের যদি কারোর মনে হয় যে ওনাদের যদি হেল্প করবেন বা ত্রাণ দেবেন, সো নিচে কমেন্ট বক্সে আমার গুগল পে বা ফোনপে নাম্বার দিয়ে দেবো, ওখানে আপনাদের ইচ্ছা মতো অ্যামাউন্ট পাঠাতে পারি। অবশ্যই তাদের নাম পরের ভিডিওতে মেনশন করব, এবং আরও অনেক জায়গায় কত ক্ষয়ক্ষতি হয়েছে একটা ভিডিওতে তো এত দেখানো সম্ভব নয়। সো চেষ্টা করব তাদের, এক্ষুনি আমি যাব, তাদেরকে ত্রাণ দিয়ে আসবো, এবং আরও বিভিন্ন রকম যতটা পারি হেল্প করব। সেই ছিল আজকের ভ্লগ। যদি ভ্লগটি ভালো লেগে থাকে, আপনাদের মনে যদি একটু জায়গা হয়ে থাকে ভ্লগটি, তো একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং আপনার মূল্যবান মতবাদ দিয়ে অবশ্যই জানাবেন। আর আমি প্রে করছি, এবং আপনারাও প্রে করুন, যাতে তারা আগের জীবনযাপন আবার ফিরে পায়, সেই তাদের মুখে সেই হাসিটা যেন আবার ফিরে আসে। সো বাই, দেখা হচ্ছে পরের ভ্লগে।